আসলে তো সেটা কোনো ইয়াও নাই পানি বিনা দিতে ছাড়ি দাম মাছ আছে না কাতলের দামটা 150 টাকা কাতলটাই 150 তাতে দিন 100 টাকা কত না ম্যাডাম দেখা নিচে মোরে গরম মশলা রে দাও ঠান্ডা দিয়ে লাভ নেই ট্যাক্স দিয়ে যাব হ্যাঁ দেখি না আচ্ছা ভাই যা নাই খানসি কাটা কয়টা চালু বস বস তো কালকে বৃষ্টি এখন আসবে না ধরি আসছে বিকেলে না হাতে আনা জমজমা হোক এই সময় আমি পিকচার গেলুম ওই মোর ভিতরে দেখেই না বাল সিরিয়াটা দেখে এক নগুল ইশারা করবে না নাম বাড়ি যাই চলে যাও আরেকটা ফটো দিই দৌড়া ধরি বড় দৌড়া দৌড়া রাখো সাথে চলে চাই ঢুকেন बोलेला सब तो জামাই কোয়া হইছে ফোন করি তো আমরা বসি আছি ওই জামাই তো আমরা এমনি ফোন করি কোয়া কত তো কাজ করতে ভিডিও মাছের দরকার এটা লাস্ট টার্ন ফাস্ট টাইমিং ইউজ করতে না পান দিছে বলতে এটা মে না উবাক মাসে মাছ দেয় 80 টাকা করে না আর বিঘায় 120 টাকা ওরা হাকিম দেখি লক্ষ্মী গুলো বাইরে নাকি
কি